ভাইরাল করে দিতে হবে, ভাইরাল ভাইরাল, বুঝছো? সেটা উইয়ার্ড ভাবে তাকাই আছে, এগুলো দেখার সময় নেই। তোমাকে টিভিতে দেখানো হবে, টিভিতে, জানো? Hey yo guys, what is up? Welcome back to my YouTube channel Sifar and welcome back to another brand new vlog 5. So আজকে একটা ব্লগ নিয়ে আসলাম। কমেন্টে লিখতেছে অনেকজনের নেক্সট ব্লগ, ওয়েটিং ফর নেক্সট ব্লগ। সো কেনই না একটা ব্লগ করা যাক। সো অনেকজন উৎসাহিত দিচ্ছে, এই উৎসাহের কারণে ব্লগ নিয়ে আসলাম একটা। তো এটা তেমন কিছু ব্লগ না, এমনি একটা হাঁটার এমনি হুদা একটা ব্লগ করতে চাচ্ছি, এমনি ভিডিও নিয়ে, আর কোনো কিছু না। তো এখন বসলাম উপজেলায় জলঘাটে, খুব সুন্দর একটা প্লেস, পাখির কলকলানি আওয়াজ। সো আপনারা ব্লগটা এনজয় করেন, এবং এনজয় করার আগে স্ম্যাক দ্য সাবস্ক্রাইব বাটন, হিট দ্য লাইক বাটন, বেল আইকন প্রেস করে দেন। বেল আইকন প্রেস করে দিলে হবে কি, আপনার সব নোটিফিকেশন চলে যাবে এবং আপনি এনজয় করতে পারবেন। আমরা উপজেলা একটা সিনেম্যাটিক ভিউ দেখেন। অ্যান্ড লেটস এনজয় দ্য ব্লগ। সো গাইস, সিনেম্যাটিক ভিউ কেমন লাগছে আপনারা কমেন্টে জানান। সো গাইস, এখন আসলাম একটা নতুন জায়গায়, নতুন প্লেস, ন্যাচারাল একটা প্রাকৃতিক সুন্দর ধান ক্ষেত, অনেকটা সুন্দর সবুজ ক্ষেত। সবুজ ক্ষেত দেখলে আসলে ভালো লাগে। সো একা একা এখানে কি মানুষরা উইয়ার্ডভাবে তাকাই আছে, এগুলো দেখার সময় নেই। কজ আই এম এ ব্লগার। সামনে আছে একটা, সামনে রেলের কাজ চলতেছে, ব্রিজ হয়েছে একটা, ওখানে মাঠে খেলতেছে অনেকে। সো ওটা একটু দেখায় আপনাদের। রেলের ব্রিজ, ব্রিজ হচ্ছে এখানে, রেল স্টেশন হবে। এই এসছে শাকিল, তোমাকে কি সুন্দর দৃশ্য এটা। এ বাবু, কি করতেছে এখানে? হ্যাঁ, এই জায়গাটার নাম কি? ট্রেন রাস্তা। টিভিতে দেখানো হবে, টিভিতে, জানো? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তোমাকে টিভিতে দেখানো হবে, দেখিও। এই সাইকেলটা কাঁধে নাও, কাঁধে নাও দুজনে। সাইকেলটা কাঁধে নাও, কাঁধে নাও, ওকে একটু চালাতে দাও। তোমার নাম কি? এই তাহাসিন, ওর নাম। ও তো সাইকেল চালাতে পারে না। ট্রেনের রোড আসলাম এখন, ট্রেনের রোড, ট্রেনের কাজ চলবে এখানে, আরও দেরি আছে, ট্রেন হতে হতে অনেক দেরি। সো ট্রেনের রোড আসলাম হাঁটতে, এখানে ফুটবল খেলতেছে অনেকে। সো গাইস, এখন আসলাম রেলের মাঠে, সামনে অনেক মানুষ আছে, ওদের সাথে একটু চিল করব। আপনারাও দেখতে থাকেন, এনজয় করেন ব্লগটা। সো দেখি সামনে যাই, ওরা ফুটবল খেলতেছে, কি হয় না হয় আপনারা তো দেখতেই পাবেন। বিহাইন্ড দ্য সিন, এসে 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 আসো, মেজবান খেয়ে আসি। এসে ভিডিওতে আসতে লজ্জা পাই ও, তাই এসে এসে মেজবানে যায়, মেজবান চলতেছে ওই পারে, মেজবান।
আছে মেজবান যায় মেজবান তুমি তোমারে ভাইরাল করে দিতে হবে ভাইরাল বুঝছো তুমি যে ন্যাকামোগুলো করো ন্যাকামো তুমি অনেক খারাপ হাঁটি আর হুদাই ব্লগ শুধু না গরুটা কই নিয়ে যাচ্ছেন আপনাদের টিভিতে দেখানো হবে টিভিতে বকর ভাই দাওয়াত পাইছে আছেন আপনি আর ব্লগ আসি না একটু কোয়ালিটি দিয়ে কথা বলেন এটা আপলোড দেওয়া হবে ইউটিউবে বুঝছেন ওই ওই আরো বেশি এই হদুন দি বেশি বেদে সোশ্যাল মিডিয়া কোনো এই ব্লগটা কোনো কন্টেন্ট নাই কোনো কিছু নাই হুদা একটা ব্লগ সো গাইস আপনাদের এটা দেখতে হবে সাবস্ক্রাইব করতে হবে লাইক দিতে হবে অনেক কিছু করতে হবে সো হুদা একটা কন্টেন্ট কোনো কিছু নাই একা একা হাঁটি আর ব্লগ করি রেলের রোড হাঁটতেছি অনেকক্ষণ ধরে ভিউ সব ন্যাচারাল ভিউ প্রাকৃতিক ভিউ তো হাঁটার মজাই আলি দেয় এখানে হাঁটি আর পাটা ভিতরে ঢুকে যায় এখানে হাঁটতেছি আর পাটা ঢুকে যাচ্ছে এই হলো অবস্থা শেষ হয় নাই তুমি ক্যামেরার পিছনে তাকি দুনিয়ার কাজ কারবার সব করো এখানে অনেক কিছু হয় চলো ওখানে টিকটক হচ্ছে টিকটক দেখাও ওদেরকে টিকটক চলে এখানে আরো কিছু হয় টিকটক হয় এখানে ব্লগ হয় ওদিকে মেজবান so guys অনেক করছি উদয় ব্লগটা আপনারা অনেক দেখছেন কিছু নাই কন্টেন্ট নাই কিছু নাই এই জন্য হাঁটি একটা ভিডিও দিতে হচ্ছে আপলোড দিতে হচ্ছে ওই জন্য কমেন্টও আসছে অনেকজন কমেন্ট দিছে ব্লগ চাই ওই জন্য এমনি হাঁটার মধ্যে কষ্ট পাই একটু ব্যথা পাইছি ভিডিও আপলোড করতে পারতেছি না আর সো একা আর কি সো আজকের ব্লগটা এই পর্যন্তই দেখার জন্য থ্যাংক ইউ সো মাচ ব্লগটা এনজয় করেন সাবস্ক্রাইব করেন লাইক করেন বেশি তারপর শেয়ারটা দিন অ্যান্ড থ্যাংক ইউ ফর ওয়াচিং দিস ভিডিও ভালো থাকেন সুস্থ থাকেন আল্লাহ হাফেজ